তোমার যে গান মধুর হয়ে নানা কাজের মাঝে নিবিড় সুখে গভীর দুঃখে উচ্ছলিয়া বাজে তারায় ভরা নিশীথ রাতে রাঙিয়ে তোলে প্রাণ ফুল ফোটানো শুভ্র প্রাতে আনে মুখর দান সে গান যেন জীবন ভরে সূর্য সমচলে বিকাশ করে চেতনা মন সুরের শতদলে নমস্কার আরেকবার আমরা নবরবিকিরণের ইউটিউব চ্যানেলে বিভিন্ন দিনের মতো অনেক অনুষ্ঠান নিয়ে এসেছি আজকে অবশ্য একটু ভিন্ন পর্যায়ের বলতে ভুল হবে কারণ রবীন্দ্রনাথ আমাদের গৃহ আমরা সেই গৃহের গৃহস্থ বাংলা গান হোক যে কোনো গানই হোক বাঙালিদের হৃদয়ে রবীন্দ্রনাথ ঘুরে ফিরেই আসে সে যে কোনো ভাষাতেই হোক রবীন্দ্রনাথের গান আমরা অনেক সময় হিন্দি ভাষাতেও শুনে থাকি গানের ধ্বনি গানের মাধুর্যই বলে দেয় যে এই গান এই আঙ্গিক যে কোনো আঙ্গিকের চেয়ে আলাদা আজকে আপনাদের কাছে হিন্দি ভাষায় রবীন্দ্রসঙ্গীত যিনি পরিবেশন করবেন তাকে আমাদের এই চ্যানেলে আপনারা আগেও দেখেছেন বৃষ্টি লেখা নন্দিনী তো আমরা গানে যাব গানের মধ্যে কথোপকথনও থাকবে উনি হয়তো কিছু বিশ্লেষণও করবে কীভাবে গানগুলো ওনার অনুভূতিতে এসছে আসুন আমরা সরাসরি অনুষ্ঠানে চলে যাই আজকের অনুষ্ঠানের নাম দিয়েছি আমরা গানের ভিতর দিয়ে তার মানে হচ্ছে যে বলতে চাইছি আমরা যে গানের ভিতর দিয়ে অনুভূতির মধ্যে দিয়ে আমরা রবীন্দ্রনাথকে আরেকবার নতুনভাবে অনুভব করব উপলব্ধি করব আসুন আমরা সরাসরি চলে যাই বৃষ্টি লেখার সঙ্গে বৃষ্টি লেখা আজকে তো আবার তোমাকে নিয়ে আমাদের অনুষ্ঠান একটু ভিন্ন আঙ্গিকের অনুষ্ঠান যেটা একটু আগেই দর্শকদের বলছিলাম তো আমার কয়েকটা মানে একটু আমার নিজেরই জিজ্ঞাসা আছে হয়তো দর্শকরা তোমার এই ধরনের গান শুনেছে অনেক তুমি তো রবীন্দ্রনাথের গান আগের দিনের অনুষ্ঠানে বলেছিলে রবীন্দ্রনাথের গান নিয়েও তুমি চর্চা করেছো বিভিন্ন জায়গায় গিয়েছো তো হঠাৎ মানে এই যে মানে এই হিন্দি ভাষায় এই যে রবীন্দ্রসঙ্গীত গাওয়া মানে এইটা কীভাবে একটু মানে যদি আমাদের বলো একটু প্রথমেই বলি যে রবীন্দ্রসঙ্গীত তথাকথিত তালিম ছাড়া গাওয়াতে অনেক সময় অনেকগুলো অসুবিধা হয় যে আমরা হয়তো প্রপার ভাবটা বিশ্লেষণ করতে পারি না গানের মধ্যে আমার রবীন্দ্রসঙ্গীতের তথাকথিত তালিম নেই আমি যারা এর আগেও যারা পায়োনিয়ার গান গেয়ে গেছেন রবীন্দ্রসঙ্গীত গেয়ে আমাদের পথ দেখিয়েছেন তাদের গান শুনে এবং অবশ্যই বিশ্বভারতীর স্বরলিপির বই সেটা ফলো করে গান গাওয়ার চেষ্টা করেছি আর আজকের একেবারে যে অনুষ্ঠানটা রবীন্দ্রসঙ্গীত হিন্দি ভাষায় অনুবাদ করা কিছু রবীন্দ্রসঙ্গীত তো সেটা একেবারে একটা ভিন্ন স্বাদের খুব চট করে আমরা শুনি না আসলে এই কাজটা এটা একটা রেকর্ড হয়ে বেরিয়েছিল এই কাজটা বেশ কিছু বছর আগে একটি মিউজিক কোম্পানি থেকে তারা উদ্যোগ নেয় এবং প্রেম কুমারজি এই রবীন্দ্রসঙ্গীতের হিন্দি অনুবাদ করেছিলেন এবং সেটি গাওয়া হয়েছিল এই কাজটা শুধু আমার ছিল তা নয় এই কাজটা আমি এবং বাঁশিবাদক মৃত্যুঞ্জয় মুখার্জি সৌমেন সরকার তবলাবাদক এবং ঘট্টম বাদক শ্রী সোমনাথ রায় আমাদের সকলের একটা সম্মিলিত প্রয়াস ছিল একটা এক্সপেরিমেন্টাল কাজ ছিল কারণ আমরা ইনস্ট্রুমেন্টেশন নিয়ে অনেক এক্সপেরিমেন্ট করেছি আজকে আমার সঙ্গে আমি পেয়েছি আমার দুই ভাই কিবোর্ডে অভিষেক এবং তবলায় সুভাষ আজকের যতটুকু এই গানের সঙ্গে সঙ্গত কিংবা একই সঙ্গে যে একটা এক্সপেরিমেন্ট সেটা আমরা তিনজনেই করব বলে ঠিক করেছি তো সুভাষ অভিষেক কি তোমার সঙ্গে অন্য অনুষ্ঠানেও কি রবীন্দ্রসঙ্গীতের সঙ্গে এরকম বাজিয়েছে
এই মুহূর্তে সুভাষ অভিষেক আমার ছায়া সঙ্গী, আমার বড্ড ভালো লাগে ওদের সঙ্গে গান গাইতে। তো অন্য গান, আধুনিক গান বা অন্য গানও বাজায় এবং তার সঙ্গে রবীন্দ্রসঙ্গীতও বাজিয়েছে। আচ্ছা, আজকে যে গানের আমরা অনুষ্ঠানটা করছি, মানে কি ধরনের গান, মানে কি ধরনের গান, কোন, মানে রবীন্দ্রনাথের তো বিভিন্ন পর্যায়ের গান আছে, মানে কোন পর্যায়ের গানগুলো নিয়ে নেওয়া হয়েছে মূলত? মূলত পূজা পর্যায়ের গান আমি বেছেছি, তার সঙ্গে প্রেম পর্যায়েও আছে, পূজা এবং প্রেম। আচ্ছা, আরেকটা আমার যে সেটা পার্সোনাল জিজ্ঞাসা, এই যে রবীন্দ্রনাথের গান তো অনুবাদ বিভিন্ন ভাষায় হয়েছে, তার মধ্যে হিন্দি অন্যতম, এবং অনেকেই তো অনুবাদ করেছেন, তো মানে সেই, মানে তুমি যখন গান সিলেক্ট করো হিন্দি অনুবাদ গান, মানে এমনি কোনো পার্টিকুলার কারুর মানে অনুবাদ করা কি সিলেক্ট করো? মানে মানে রবীন্দ্রসঙ্গীত যারা অনুবাদ করেছেন, বলাই বাহুল্য গুলজারজির অনুবাদ আমার সব থেকে ভালো লাগে। আমি যে প্রজেক্টটা করেছিলাম সেই প্রজেক্টে যিনি অনুবাদ করেছেন তার নাম প্রেম কুমারজি, তো তার অনুবাদ আমি গাওয়ার জন্য পেয়েছি, তাই সেইভাবেই গিয়েছি। আসুন আমরা সরাসরি অনুষ্ঠানে চলে যাই। অভিষেক, যদিও বৃষ্টি লেখার সঙ্গে রেগুলার বাজাও, যখন এখানে এসছো ও যখন পূজা পর্যায়ের গান, তো আমি একটা বললে আমার সঙ্গে বাজাতে দিদির অনুমতি নিতে হবে? চলো আমরা চলে আসছি সরাসরি বৃষ্টি লেখার আজকের অনুষ্ঠানে, যেটার নাম দেওয়া হয়েছে গানের ভিতর দিয়ে রবীন্দ্রনাথকে চেনা, ভাবা, নতুন করে পাওয়া, হয়তো অন্য ভাষায়। আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে, সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে, নিজেরে করিতে গৌরব দান, নিজেরে কেবলই করি অপমান, আপনারে শুধু ঘেরিয়া ঘেরিয়া ঘুরে মরি পলে পলে, সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে, আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে। বহে
क्यों खोई खोई आपन मन में स्वार्थ नी मागन किस कारण से बैठे क्यों खोई खोई आपन मन में स्वार्थ नी কার গানের সুরে পৃথিবীর মানুষের চেতনা বিকশিত হয়, কার গানের সুরের আসনখানি পেতে রেখেছি পথের ধারে, কার গান বিশ্বজন কেবল অবাক হয়ে শোনে, কার সুরের আলো ভুবন ফেলেছে, সেই সুরের হাওয়া চলে গগন্ধে, বইয়ে দেয় সুরের সুরধ্বনি, সুরের চাল বুনে দেয় হৃদয়ে মাঝে, সেই সুর সেই সঙ্গীত আমাদের প্রাণের কবি রবি ঠাকুরের, সুরের গুরু রবীন্দ্রনাথের, সেই ধ্বনিতে মোদের চিত্তবিনায় সুরের আগুন জ্বলে ওঠে, হৃদয়ে মোদের সুরের কাঙাল, সুরের ধারা যেথায় ঝরে তারই পাশে থাকবে মোদের গেহ, আমরা শুনব ধ্বনি কানে, ভরব ধ্বনি প্রাণে, ভিক্ষা দাও হে সুর গুরু। রবীন্দ্রনাথ সুরের গন্ধঢালা গানের মালা পরিয়ে দিলেন গলায়, সুরের শতদল প্রস্ফুটিত হল হৃদয়ে মানুষে, দিন ফুরিয়ে রাত্রি হয়, মন্দাকিনীর ধারায় উদার শুকতারায় একতারাটি তারি বাঁশির সুরে আজও বেজে চলেছে রবি ঠাকুরের গানের সুরে। গানের ভিতর দিয়ে যখন দেখি ভুবন কানি, তখন বারবার তোমার সুর, সুরের চাল তাতেই আমরা ধরা দিই। খড়ি হুই হো তুম তো মেরে গীতোঁ কে উস পার,
আমরা দুজনে একটি গায়ে থাকি, সেই আমাদের একটি মাত্র সুখ। তাদের কাছে গায়ে দোয়েল পাখি, তাহার গানে আমার নাচে বুক। তাহার দুটি পালন করা ভেড়া চড়ে বেড়ায় মোদের বটমূলে, যদি ভাঙে আমার ক্ষেতের বেড়া কুলের পরে নি তাহারে তুলে। আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা। আমার নাম তো জানে গায়ের পাঁচজনে, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা। তোমার গান পূজার ফুল হয়ে বিশ্বধাতার চরণ ছুঁয়ে রয়, মূরতি তার নিত্য নবরূপে জাগায় মনে পরম বিস্ময়।
খুঁজেছো তারে আকুল প্রাণী, হয়নি খোঁজার শেষ, জীবন মরণ পার হয়ে এসে চলেছে নিরুদ্দেশ। চেয়েছ তুমি বুঝিতে তার অন্তহীন রূপ, তাহারই সাথে তোমার প্রেম মিলালে অপরূপ। ডেকেছ তুমি এসো হে প্রভু, বাঁধিব আজি রাখি, প্রিয় হে তব দক্ষিণ হাত রেখো না আর ঢাকি। কভু বা স্তবে, কভু বা প্রেমে, কভু বা প্রীতি ডোরে, দুঃখে সুখে বেঁধেছ তারে লয়েছ আপন করে। দেখেছ তার প্রলয় রূপ বজ্রে বাজে বাসি, স্তব্ধ দুঃখে তবুও সুখে বলেছ ভালোবাসি। চেতনার রঙেই পান্না হলো সবুজ, চুনি উঠল রাঙা হয়ে, আমি চোখ মেললুম আকাশে, চলে উঠল আলো পূবে পশ্চিমে, গোলাপের দিকে চেয়ে বললুম সুন্দর, সুন্দর হলো সে। তোমারই যেন ভালোবাসি আছি শতরূপে শতবার, জনমে জনমে যুগে যুগে অনবার,
চিরকাল ধরে মুগ্ধ হৃদয়ে গাঁথিয়ে আছো গীত হার, কত রূপ ধরে পড়েছো গলায় নিয়েছো যে উপহার, জনমে জনমে যুগে যুগে অনিবার। প্রেম অনন্ত, কিন্তু পূজা পর্যা প্রেম পর্যা রবীন্দ্রনাথকে ঘিরেই আমরা অনেক সময় বুঝতে পারি না রবীন্দ্রনাথের প্রেমের গান কোথায় পূজার কথা আছে, কোথায় প্রেমের কথা আছে। কিন্তু এই বোঝা না বোঝা তো শেষ হবে না, কিন্তু সব ভালো জিনিস শেষ হয়। বৃষ্টি লেখার আজকের অনুষ্ঠান এখানেই শেষ হবে। আমরা চলে আসছি শেষ নিবেদনে বৃষ্টি লেখার, একটি প্রেমের গান দিয়ে আজকের অনুষ্ঠান শেষ করবে। যদিও ক্ষণিকের ছোট্ট একটি অনুষ্ঠান হলো, পরবর্তীকালে আপনাদের যদি ভালো লাগে আপনারা অনুরোধ করবেন, আবার নিশ্চয়ই বৃষ্টি লেখা ভিন্ন রূপে ভিন্ন স্বাদের গান নিয়ে আসবে। बोली बंसी